চ্যানেলের নাম ওয়েব অফ অডিওভিশুয়াল স্টুডিও। মোটামুটি বছর 11 বয়স, তবে সিরিয়াসলি হ্যান্ডেল করছি বছর দেড়েক হলো। এমনি মিউজিক নিয়ে যেহেতু কাজ করতে হয়, প্রচুর ট্রাবল ফেস করতে হয়, কারণ কপিরাইট ইস্যু থাকে, সেগুলো হ্যান্ডেল করতে হয়। তো এর মধ্যে স্ট্রাইকও করেছি, সেগুলো কখনও ফাইল ডিসপিউট করার চেষ্টা করেছি, কখনও করতে পারিনি। তো জানি না, অন্যান্য যারা কাভার সং করে, আমার এখানে কাভারও হয়, অরিজিনাল কম্পোজিশনও থাকে, তারা যেরকম, জানি না তাদের ব্যাপারটা, তারা স্ট্রাইক বা কপিরাইট ইস্যুর সঙ্গে যেরকমভাবে সমঝোতা করে বা হ্যান্ডেল করে, কিন্তু আমি একটু সমস্যার মধ্যেই থাকতেই পারছি আর কি। এই যে ইউটিউব আজকে এই যে বেঙ্গলি ডে করছে, এটা এই প্রথম ওদের একটা ইনিশিয়েটিভ, কেমন লাগছে আপনাদের চ্যানেল একটা ক্রিয়েটিভ হিসেবে? ইনফ্যাক্ট আমার কোনো ক্রিয়েটারদের সঙ্গে আমার কোনো সামনাসামনি আলাপ নেই, আশা করছি আজকে অনেকের সঙ্গে আলাপ হবে, অনেককে চেনা মুখও দেখতে পাচ্ছি। এটা একটা খুবই সুযোগ, একটা ভালো সুযোগ, যে নিজেদের মধ্যে একটা মত বিনিময় আদান প্রদানের একটা একটা সুন্দর জায়গা আছে বাতাবরণ তৈরি করা। আপনার নামটা বলবেন প্লিজ? আমার নাম সমীর সরকার, চ্যানেলের নাম ওয়েব ওয়ার্কস অডিও ভিশুয়াল স্টুডিও। থ্যাংক ইউ। করেছি যেখানে দিল্লি হোক বা মুম্বাই হোক, কিন্তু কলকাতায় ফার্স্ট টাইম আগে হয়েছে 2015-16, তখন আমি একটা ক্রিয়েটার ছিল না, একটা ইউটিউবের ব্লগ ছিল না, এটা খুবই ভালো লাগছে। আমরা আশা করবো যে আরও 2020-21 সব বছরে প্রতি বছর একটা করে হোক। So we talked after a long time yesterday, right? I mean, there are some rooms that I've cracked even now, right? I had a conversation with her about how to impress a crowd in Bengal. Okay, so her first piece of advice was that before you say anything, which I obviously haven't listened to her very well, before you say anything, you have to greet them and you have to say, Namaskar. Namaskar. Thank you so much. After that, you're supposed to ask them how they are, right? Okay, let me be on that. Apna kemon achen? Apni kemon achen? Correct. Ami bhalo achen. Then you're introducing yourself. So I have a slide up here so that you can actually... YouTube gets about 265 million monthly visitors. Right? For people who didn't understand that, Dushotto Poishu. Million people who come on a monthly basis, right? And again, in the next couple of years, there will at least be 500 million people who are coming to the internet and only consuming video, right? So when I went onto the internet for the first time many years ago, I used it for email, chat. That was the first things that we did. But today, when someone comes onto the internet for the first time, they actually totally become video consumers, right? And that's what this slide tells you, that jaise hum pehle internet ko istemal karte the, right now it's totally different, right? Today, the first V is voice. People use voice, right, to search. People use voice to search on YouTube videos also. Did you know that, right? So how many of you have used voice on your mobile? Yeah, great. So that is growing very fast. And we think that jaise jaise naye naye log aayenge internet pe, jo shayad angrezi nahi jante hain, jo shayad hindi nahi jante hain, jo shayad typing karna nahi jante, they will use voice to interact with the internet. Right? Namaskar. Sabai kemon acho? ইউটিউব চ্যানেল ক্রিয়েট করো, সেরকম কিছুই হয়নি। আমিও আর পাঁচটা মানুষের মতোই চাকরি করতে চেয়েছিলাম, জব করতে চেয়েছিলাম, কিন্তু ফর্চুনেটলি আমি যাই না, যখনই আমি চাকরি পরীক্ষা দিয়েছি, এভরি আফটার এভরি ইন্টারভিউ দ্য এইচআর বলছে কে এইটা
you did very well, we will get back to you. Like every interviewer would say that same line. And I was like, I'm going to call for a minute, have any chapter of my ears. And he would be like, he would be like, he would be like, ঘরের খাবার সেটা আমি কিন্তু কোথাও খুঁজে পেতাম না।
তো আমি সেগুলো সার্চ করতাম, পেতাম না। ভাবলাম, আইডিয়া নিলাম যে আমি যদি এরকম একটা তৈরি করতে পারি যে আমার মা ঠাকুমা যেভাবে খাবার রান্না করেন গ্রামে, তো সেই কুকিংটা আমি যদি শেয়ার করতে পারি মানুষকে, যদি একটু ভালো লাগে মানুষের, তাহলে মানুষ খুবই মানে খুবই ভালো হবে, কারণ তারা অর্গ্যানিক খাবার এবং তার টেস্ট বুঝতে পারবে। তো এভাবে আমি চ্যানেল শুরু করি। প্রথমে দু মাসের মধ্যে আমার চ্যানেলে একটা ভালো রেসপন্স আছে, তো আস্তে আস্তে মানুষ খুব এগিয়ে আসে আমার সঙ্গে এবং ইউটিউব একটা বিরাট বড় জায়গা আমাকে দিয়ে দেয়। তো এভাবে আমার চ্যানেল মানে তৈরি হয়েছে। আর সবার এখানে যে স্যার বললেন যে মেন স্টার, এখানে মেন স্টার আমার ঠাকুমা মা। আমার ঠাকুমার নাম পুষ্পরানী সরকার আর আমার মায়ের নাম কবিতা সরকার। তো এর সঙ্গে আর একটা বলে রাখি যে ধরুন এখনকার জীবন আমাদের, যে অনেকে পড়াশোনা করে বা চাকরির ক্ষেত্রে আমরা অনেকে বাইরে চলে যাই, তো বাড়ির পরিবেশ যে রান্না বান্না খাওয়া দাওয়া যে গ্রামের যে আমাদের লাইফস্টাইল সেগুলো কিন্তু ভুলে যায় অনেকে বড় হয়ে। তো আমাদের সেই মেমোরিটা আবার ফিরিয়ে আনার জন্য আমরা কিন্তু এই চ্যানেলে আমাদের অনেক এরকম এন্টারটেনমেন্ট ভিডিও আছে যেগুলো খাবারের মাধ্যমে আমরা পরিবেশন করি এবং সেই এন্টারটেনমেন্ট আমরা ছোটোবেলাকার সেই চাইল্ডহুড জীবনে আমরা কিন্তু ফিরে যেতে পারি। তো এখান থেকে আপনারা অনেক কিছু দেখতে পারেন, আমাদের সঙ্গে থাকতে পারেন। তো চাইবো ইউটিউবের জন্য অনেক একটা হাততালি, আর সবাই আসুন একসঙ্গে বাঙালি ক্রিয়েটার হয়ে সবাই গোটা বিশ্ব সামনে আমরা ছড়িয়ে পড়ি। থ্যাংক ইউ। I would love to know how you started how did the idea come to your mind to start an anime podcast? So, I mean, video, chote dei amra company class 8 9 e pori tamam baba mobile e ami seta youtube er jonno ami kichu jonno jai na emni banata ami short film seta one take e hoto ami jeto editing kortam lagi ekbar proper show acting kortam ami ebar jodo bachcha hoto chilo tai to jokhon ami college uthlam 2015 e tokhon jante parlam je tokhon free internet amader jekhane thaktam পিজি সেখানে ফ্রি ইন্টারনেট ছিল, তখন ওয়াইফাই অ্যাপ্লিকেশন ইউটিউবে কিছু হয় যেখানে আপলোড করতে পারি আমি সবাই, তাই আমার কিছু করা যায় যেহেতু আমি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট ফালতু সময় অনেক ভাবলাম যে কী করবো ফালতু সময়। তো আমরা একসাথে ছজন থাকতাম যে কারণে পিজিতে, তো সবাই ঠিক করলাম যে কিছু উইকেন্ডে কিছু করা যায় কারণ ক্রিয়েট করা যায়। তো আমরা ভিডিও বানাই, তো শনি রবি করে আমরা ভিডিও বানাতাম, সেটা দু তিন মাসে হয়তো একবার ইচ্ছা কারণ মুভিজ থাকতো অন্য প্ল্যান থাকতো যার যার মানে ছজনের মধ্যে এক একজনের একটা প্ল্যান থাকতো প্রতি উইকেন্ডে। তো আমার উইকেন্ড যেবার আসতো তখন বলতে জল ভিডিও বানাই মুভি দেখতে যাবো, তখন ভিডিও বানানো শুরু হলো। তারপরে ওই 2016 একদম বন্ধ হয়ে গেছে কারণ তখন একটু পড়াশোনা চাপ বেড়ে যেত, আমি একটু ভালো স্টুডেন্ট থাকতো। তো তারপরে 2016 একটা ভিডিও বানাই নিয়ে 2016 মধ্যে জিও এসেছিল, তখন একটা উথাল পাতাল হয়ে গেল একদম ইঞ্জে, তখন এই ভিডিও বানাচ্ছিলাম না। তারপর 2017 কলেজ ক্যাম্পাসিং শুরু হলো আর কি, সবাই ডক্টরের জন্য ক্যাম্পাসিংয়ে বসছে, আমি একটাতে বসছিলাম, তাদের কারণে হবে না সম্ভব না 9 to 5। তাহলে যে না যেটা করছিলাম সেটা কন্টিনিউ করে দেখি যদি হয়, তখন ওই 5-6 মাস বাকি আছে লাস্ট সেমিস্টার, তখন আমি আবার নতুন করে শুরু করি কারণ ফার্স্ট টাইম স্কেচ ভিডিও বানাতাম। তো বাংলায় তখন ইউটিউব বলে কেউ মানে ইউটিউবে সাবস্ক্রিপশন এইসব ওয়ার্ডই সবার কাছে নতুন, তখন সেগুলো বোঝাতেই মানে যদি আমি অডিয়েন্স থাকতো তাহলে ইজি ব্যাপার, কিন্তু তখন যে বাংলায় কিছু ইউটিউব করে কিছু একটা হয় সেটাই সবাই জানতো না। তো তখন আবার নতুন করে ভিডিও বানানো শুরু করলাম, তখন কমেন্ট করে ভিডিও বানানো শুরু করলাম, তখন সেটা অ্যাকসেপ্ট করলো আর আস্তে আস্তে চ্যানেল গ্রো করলো। I want to ask Indrani a question. So you were a part of Nexa, and so I'd love to hear your experience of Nexa and what how it helped you and so on. Nexa was it was a present, it was a gift to my YouTube life. মানে ইউটিউব নেক্সট আপের আগে আই হ্যাড নো আইডিয়া, আই হ্যাড নো ক্লু যে আমি কী করবো আমার চ্যানেল নিয়ে, কীভাবে এগোবো, হোয়াট উইল আই ডু, হোয়াট উইল বি দ্য স্ট্র্যাটেজি, কীরকম মডেল করবো, আর প্রোডাকশন কোয়ালিটির কথা তো ছেড়েই দিলাম। What were you using to shoot your videos? Yes. Before and maybe after? প্রথমে আমি মোবাইল ইউজ করতাম আর সেটা একটা ট্রাইপডে রেখে কোনোভাবে অ্যাড করতাম, আবার স্টপ করে আবার কোনোভাবে ভাবেই চলতো আর কি, একবার দিক একবার দিক। ইট ওয়াজ ডিভাস্টেটিং, ইট ওয়াজ ভেরি ডিফিকাল্ট, ইট ওয়াজ ব্যাড। অ্যান্ড আফটার নেক্সট আই গট আ লট অফ প্রোডাকশন ইকুইপমেন্ট, থ্যাংক ইউ ইউটিউব, আগেন অ্যান্ড আগেন আই উইল টেল দ্যাট। তো ইউটিউব নেক্সট আপের জন্য ফার্স্ট অফ অল প্রোডাকশন কোয়ালিটি অনেক ইম্প্রুভ হয়েছে কারণ ওরা আমাদেরকে লেন্স দিল,
লাইক দিল, তো তার জন্য আমার একটু কোয়ালিটি কোয়ালিটি ইম্প্রুভ হলো। সো দ্যাট হেল্প, যখন একটা প্রোডাকশন বুস্ট আসে দেন ইউ গেট দ্য বুস্ট অফ লাইক ইউ গেট মোর কনফিডেন্ট যে তুমি আরও অনেক ভালো ভালো ভিডিও আনতে পারবে, দেন ইউ ক্যান ফোকাস অন দ্য কন্টেন্ট অলসো। সো দিস ইজ হাউ দ্য স্ট্র্যাটেজি অ্যান্ড থিংস ইম্প্রুভ। স্ট্র্যাটেজিক পার্টনার আই ওয়াজ গিভেন ফর থ্রি মান্থস আফটার নেক্সটআপ, উইচ অলসো হেল্প মি গো থ্রু মাই ইনসাইটস অ্যান্ড এভরিথিং। সো দ্য হোল ইউটিউব নেক্সটআপ ওয়াজ কাইন্ড অফ অ্যান আই ওপেনার, ইট হেল্প মি টু নো মোর অ্যাবাউট মি অ্যান্ড রিয়েলাইজ এই চ্যানেলটার আরও অনেক পাওয়ার আছে, ইউ ক্যান ডু মাচ বেটার। কমেডি বা যারা কমেডি এন্টারটেইনমেন্ট যারা চ্যানেল আছে তাদেরকে একটু বলতে চাই যে টপিক অনেক সময় এক হয়ে যায়, কিছু করার নেই, কপি কপি বলবে, বাট দ্য থিং ইজ হ্যাঁ টপিক সব এক একশো পার্সেন্ট, সো হাজার একশোটা আছে, বাট দ্য থিং ইজ যেটা তোমাকে মেনটেন করতে হবে তোমার নিজের ফ্লেয়ার, নিজের একটু অরিজিনালিটি, যাতে সেটা মনে হয় কি হ্যাঁ এটা ওয়ান্ডার উমেন ভিডিও, এটা কিরণ দত্তর ভিডিও। তো সেই মনোভাবটা সবসময় রাখবে নিজেদের মধ্যে, তাহলেই এগোবে। নো ডাউট অ্যাবাউট ইট। চলো ওকে ওয়ান টাইম লাস্ট আয়রন ম্যান মারা যাবে। মানে যদি কেউ শুরু করো ইউটিউব টাকার জন্য তো সেটা করা উচিত না, টাকা একদম পরে কিছুদিন পরে ওই এডিটিং ফার্মেটিং লাগবে আর কি, কারণ সাত আট ঘন্টা সে এডিটিং প্রসেস দুটো স্ট্রাইক লাগবে মানে, কিন্তু মানে টাকার জন্য শুধু করো যদি সেটাকে ভালোবাসে না, এই এডিটিং করতে খুব ভালো লাগে, যা আমি বসাচ্ছি টাইম লাগে সেই জিনিসটা, তবেই ইউটিউবে আসো আর কি, বাকি একা একা হয়ে যাবে বাকি যদি ভালো লেগে থাকে কাজটা তারাই করতে পারো। Every time I manually check my comments to see that if original profanity is there or not, because when people are writing in a Bengali script, when people are writing a Bengali profanity using an English script, YouTube is not being able to kind of hold on to it and say that, all right, this is profanity, this is spam. First of all, I'm very curious what those words are. So you meet me outside and tell me something. Do you really want to know? Yeah? No, not inside, but okay. Just chat outside. But I think we're constantly trying to improve how we can do better. It goes without saying that there are many local nuances which we would have probably not figured out by now. But feedback taken, I would, as I said, love to know what those two words are. Don't say it right now. No, I'm not going to say that. Obviously, most of the people here have more than 10,000 subs. There's a part of, again, I am saying as a regional creator because I have people who are working in English, I have people who are working in Hindi. When we put up something for a manual review, 48 hours passes.